ঠোকর ঠোকর মারিব নাকি? ধরে সামনে মারেনি না মারে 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 ঠোকর মারে না? আমার এই আঙ্গুলটা মুড়িয়ে করে আঙুলটা লিয়ে করে এলেছে সাংঘাতিক তো। আমার কে তা হাঁটতে পারে না, একদম দুর্বল। দুর্বল দেখে স্যালাইন লাগাতে পারবেন তা আপনি স্যালাইন লাগিয়ে দেন না কেন? না আপনি লাগাতে না দিদি স্যালাইন আমি দিব, আপনি দিবেন, আমি লাগাইতাম। হ্যাঁ আমরা লাগাতেন কোন কোন আমি তো লাগাইতে পারি। ইয়ে দিতাম ডিএলও ইয়েলো কা লাগাইতাম দেন লাগাই দেন, লাগাই দেন। এটা ফাঁকের উপকার করেন। ওরা খাইবে কোন দি না না লাগান দিতেন না সারি দেন না ভাই, যে উড়ে দেন কি? হ্যাঁ ওরা তো সববার তো কামড় দিতে ওদিকে চলে গেল ওদিকে পানি সম্পদে অলরেডি কোনো বিপদ আছে? থেকে বন্দি দিতে নেয়ার লাই আমার বন বিভাগ আইতেছে। এটা কি প্রাণী সম্পদ জমা দিবে না বন বিভাগে? বম বিভাগ ও প্রাণী সম্পদ কাম হচ্ছে শিক্ষা করা। হ্যাঁ ভাবে এত দাড়ি মুছ দেখছে হয়েছে, চোখগুলো কি সুন্দর ক্লিয়ার। ট্রান্সপারেন্ট কিরকম হ্যাঁ মানে বুঝেন না হেটা ট্রান্সফার কি রকম আপনি এই রাইট কে হেটা না মাছ ধরে গেলা দিদি বলে দেয় না বলে মানুষের কথা আছে এই চোখের লেন্স নাকি অনেক ইয়ে। আল্লাহ একদিন কিছু একটা গুণ এখন আছে মুখের মতো ঠোঁট ঠোঁট ভিতর ঠোঁট ঠোঁট নেই। পাইছেন কোথা ভাই, কোথা পাইছেন? বড় গাছ আছে একটা বড় ওটার উপরে থাকতো প্রতিদিন ডাক দিত রাতে এটা কি বাচ্চা নাকি? কি জানি বাচ্চা না বুড়া এটা তো বুঝি না বাচ্চা বুড়োগুলো কালার আর ইউজ না। লাগবে নিজের মতো আমরা যখন ফ্যাশন আসলে ফ্যাশন হয়ে গিয়ে আর কাছে যেমন সিলের বাচ্চা হ্যাঁ সিলে বাচ্চা তো। সিল হ্যাঁ সিলে বাচ্চা তো পড়ে গেছে। এটা যে কোনো কারণ হতে ফ্যাশন তো এরকম না, ফ্যাশন হলো মানুষের মতো মুখটা আর ফ্যাশনের নাকটা কোনো রকম একটা ফ্যাশন না। তারপর তো বন্য প্রাণী বন্য পানি ঠিক আছে। অত্যন্ত ঠিক আছে ঠিক আছে। আপনি ওই যে এই কিছু ওই যে মাছ মুরগি খাওয়াইলেই গে লাইসেন্স নাই। আসসালামু আলাইকুম এটা ফালা যাবে না, শিকার হইতো না। এটা যদি মাছও করতে তো নিয়ে আমু। জি হ্যাঁ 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 হ্যাঁ